হোয়াটসঅ্যাপে যতই অনলাইন থাকেন না কেন আপনাদের কেউ বুঝতে পারবে না। আপনি যদি হোয়াটসঅ্যাপে অনলাইন থেকে থাকেন তাহলে কেউ জানতে পারবে না আপনি অনলাইন আছেন কি না। সে ব্যক্তি ভাববে এটা কি করে করলো। যতই তুমি অনলাইন থাকেন না কেন হোয়াটসঅ্যাপে, তোমার কেউ বুঝতে পারবে না যে অনলাইন আছে নাকি। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে রেখে যাবেন, নাহলে আপনারা কিছু জানতে পারবেন না। এই ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। চলো মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হয়। সবার প্রথমে মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনের থেকে আপনারা হোয়াটসঅ্যাপটা ওপেন করে নেবে। ওপেন করার পরে আপনারা সেটিংসে ক্লিক করে দেবে। সেটিংসে ক্লিক করার পরে এই যে আপনাদের দেখা যাচ্ছে প্রাইভেসিটা ক্লিক করবে। প্রাইভেসি ক্লিক করার পরে তারপরে লাস্ট সি অনলাইন্স এইটাই ক্লিক করবে। এটা ওপরেরটাই ক্লিক করবে। প্রথমেই চলে এসে ওপরেরটাই ক্লিক করার পরে এই যে নিচে দেখাচ্ছে নো বডি, এই নো বডিতে ক্লিক করবে। নো বডিতে ক্লিক করে দিলে আপনারা যতই অনলাইন থাকেন না কেন আপনাদের অনলাইন দেখাবে না। তোমরা যতই অনলাইন থেকে থাকো অনলাইন দেখাবে না। আর তারপরে নিচেই চলে আসার পরে সেম অ্যান্ড লাস্ট সেন ক্লিক করে দেবে। এই লাস্ট সেন ক্লিক করার পরে তোমাদের মেসেজ তোমরা যতই অনলাইন থাকো না কেন কারো দেখাবে না। তুমি যতই মেসেজ করো, তুমি যতক্ষণ অনলাইন থাকো তাও দেখাবে না। এই দুটো করে দিলে তারপরে তোমাদের দেখাবে না, এখান থেকে ব্যাক যাবে। তারপরে তোমরা যদি অন্য কারোর ফোন থেকে দেখতে চাও তোমাদের অনলাইন দেখাবে না। সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।